নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। প্রতিদিন আমার বাগানের বিভিন্ন রকমের ফুল গাছগুলোকে আপনাদের দেখাই। আজকে আপনাদের অতি প্রয়োজনীয় একটি গাছকে দেখাচ্ছি, যেটি আপনারা প্রত্যেকেই শুনে আসছেন ছোটোবেলা থেকে, কিন্তু বর্তমানে অনেকের বাড়িতেই এই গাছটি নেই। এটি দেখছেন বাসক, পিপুল, তুলসী, এই তিনটি গাছের নাম বাঙালি মাত্রেই শুনে আসছেন। আমাদের ঠাম্মা দাদুর যে প্রাকৃতিক রেমেডিগুলো বাড়ির অনেক কিছু সমাধান করে দিত, তার মধ্যে বাসক সবার আগে। শুধুমাত্র এই বাসক পাতা যে শুকনো কাশি বা কফ নিরাময়ে আপনি বাড়িতে জলে ফুটিয়েও যদি ব্যবহার করেন, তাতেও আপনি অনেক উপকার পাবেন। আর বাসক, পিপুল, তুলসীর যে সিরাপটি জলে ফুটিয়ে বানানো হয়, তার তো কোনো তুলনাই নেই। চলুন আজকে এই বাসকের সম্পর্কে প্রথমে একটু জেনে নিই। এই গাছটির ফুল এসেছে দেখুন। গাছটি ছোট্ট একটা ঝোপালো গাছ হয়, টবের মধ্যেও খুব সহজে করা যায়। আপনি যে কোনো জায়গা থেকে একটি ডাল এনে বসিয়ে দিলে ও সহজেই চারা তৈরি হয়ে যায়। আর বাসককে যদি মাটিতে লাগিয়ে দেন, এ খুব বেশি হলে 6 থেকে 7 ফুটের একটা গাছ হয়। অনেক রকমের বাসক পাওয়া যায়, রাম বাসক এবং বিভিন্ন রকমের বাসক আপনারা পেতে পারেন। তবে এই যে প্রচলিত বাসকটি, এই বাসকটি যে কোনোভাবে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এই বাসকটির সাহায্যেই যে কোনোভাবে আপনি বিভিন্ন প্রাকৃতিক নিরাময়ে ব্যবহার করতে পারেন। বাসকের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের অ্যালকালয়েডস, যে অ্যালকালয়েডসগুলো এই প্রাকৃতিক নিরাময়ে খুব সাহায্য করে। আজকে আমরা যেহেতু তিনটি গাছকেই আপনাদের দেখাবো এবং কিভাবে একটা সিরাপ তৈরি করা যায় সেটির সম্পর্কে বলবো, সেই জন্য বাসকের মধ্যে কি কি উপাদান আছে, সায়েন্টিফিক নেম কি, এগুলো আজকে আর যাচ্ছি না। আজকে শুধুমাত্র গাছটিকে চিনে নিন এবং যাদের বাড়িতে আছে তারা অনেক চারা তৈরি করে বিভিন্ন জনকে সাপ্লাই করুন বা সরবরাহ করুন, যাতে এই গাছটি অনেক পরিমাণে বেড়ে ওঠে। আর যাদের বাড়িতে নেই তারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করুন। অতি সহজে সংগ্রহ করা যায়। অনেক গ্রামের মধ্যে আপনারা দেখবেন প্রচুর জঙ্গলের ধারে এই বাসক গাছ হয়ে আছে। তবে সঠিক গাছটি চিনে তবেই সংগ্রহ করবেন। অনেক সময় এরকম হয় যে একই রকমের দেখতে পাতা দুটি গাছের, আপনি হয়তো বাসক বলে এনে লাগিয়ে দিলেন, তারপরে কোনো সময় হয়তো সেটি ব্যবহার করা শুরু করলেন না জেনে। তার ফলে কি হতে পারে, অনেক গাছ আছে যেগুলো বিষাক্ত, সেই সমস্ত বিষাক্ত গাছ থেকে আপনার বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হতে পারে। যে গাছগুলো অনেক দিন ধরে বা অনেক বছর ধরে পরীক্ষিত, প্রমাণিত, সত্য বা ট্র্যাডিশনাল মেডিসিনে দীর্ঘদিন ব্যবহার করা হয়ে আসছে, সেই গাছটি নিশ্চিন্ত নিরাপদে ব্যবহার করা যায়। যেমন আমরা থানকুনি পাতা ব্যবহার করি, যেমন আমরা তুলসী পাতা ব্যবহার করি, কখনোই কোনো বিরূপ প্রতিক্রিয়ার কোনো খবর আমাদের কাছে আসেনি। সেই রকমই আপনারা এই বাসককেও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে যদি গাছটিকে চিনে নেন, তাহলে আশা করি সংগ্রহ করতে অসুবিধা হবে না। পাতার তলাটিকে দেখুন ভালো করে এবং বাসকের ফুল আসাটিও দেখে নিন। আর এই পাতাটির মধ্যে একটা অন্য রকমের গন্ধ রয়েছে। সব মিলিয়ে বাসক গাছ সংগ্রহ করা খুব একটা কঠিন কিছু নয়। আর ফুলগুলো যখন ফোটে তখন দেখুন কীরকমভাবে ফোটে। বন্ধুরা, এটিও আমার বাগানের বেড়ার ধারে লাগানো একটি তুলসী গাছ। এটি হলো কৃষ্ণ তুলসী। তুলসীর অনেক রকমের প্রজাতি, মূলত কৃষ্ণ তুলসী এবং রাধা তুলসী, এই দুটি প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই। দুটি গাছই আপনারা ব্যবহার করতে পারেন। তুলসীর তো গুণাগুণের কোনো শেষ নেই। আমাদের ভারতবর্ষের বহু মানুষ এই তুলসীকে পুজো করেন, অর্থাৎ এর যে গুণের অন্ত নেই, সেই জায়গা থেকে একে পুজো করা হয় এবং বিভিন্ন রকমের আমাদের ধর্মীয় অনুষঙ্গ এর সাথে যুক্ত। তুলসী গাছকে এতটাই মান্যতা দেওয়া হয়েছে যে যখন তখন তুলসীকে
তুলে ফেলা বা তুলসী গাছকে কেটে ফেলাকেও নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ এত উপকারী গাছ যাকে প্রতিটি বাড়ির আঙিনায় রাখার জন্য বলা হয়েছে এবং গরমের সময় প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে তুলসী গাছকে বাঁচিয়ে রাখা। তুলসীকে নিয়ে হাজার উপাখ্যান, হাজার কাহিনী এবং তুলসীর মতো তুলনাহীন গাছ হয়ই না। তবুও বর্তমানে আমরা শহুরে সভ্যতায় অনেক বাড়িতেই তুলসী গাছ দেখতে পাচ্ছি না। অতি অবশ্যই তুলসী গাছ বাড়িতে রাখুন। কত রকম যে এর কার্যকারিতা, আজকে আমরা মূলত বাসক পিপুল এবং তুলসীর সমন্বয়ে যে সিরাপটি তৈরি করা হয় তার উপরেই আপনাদের জানাচ্ছি। সেই জন্য তুলসীর অন্যান্য গুণাগুণ নিয়ে আর বলার কিছু নেই। যেমন বাসক গাছটিকে আগে দেখালাম, তার বাকলও ব্যবহার করা যায়, তার পাতাও ব্যবহার করা যায় এবং তার মূলও ব্যবহার করা যায়। অর্থাৎ বাসকেরও যেমন সমস্ত অংশই ব্যবহার্য, তুলসীরও সেরকমই সমস্ত অংশগুলোই ব্যবহার্য। এই তুলসী মঞ্জরি দেখছেন, এই মঞ্জরিগুলোকেও ব্যবহার করা যায়। যদিও তুলসী গাছকে খুব ভালো ঝাঁকড়া করতে গেলে এই মঞ্জরিগুলোকে নিয়মিত কেটে ফেলতে হয়। যদি মঞ্জরিগুলোকে আপনি না কাটেন তাহলে তুলসী গাছ দীর্ঘায়ু হতে পারে না। বিভিন্ন জায়গাতে অনেক পুরাতন তুলসী গাছ দেখা যায়, সেখানে তুলসী গাছের মঞ্জরিকে তারা নিয়মিত কেটে ফেলেন। যদিও আমাদের এখানে গাছটি বহুদিন ধরে রয়েছে, আমরা তুলসী মঞ্জরি কাটিও না, মাথাগুলোও ছাঁটি না, তবু দেখুন গাছটি কত বড় জায়গা নিয়ে হয়ে আছে। আমরা কিছুদিন আগে একটু দড়ি দিয়ে এক জায়গায় একটু বেঁধে দিয়েছি, না হলে এটি অনেক বড় জায়গা নিয়ে হয়ে রয়েছে। শুধুমাত্র প্রতিদিন একটি দুটি তুলসী পাতার সেবনেই শরীরে অনেক রকমের ইমিউনিটি পাওয়ার গড়ে ওঠে। যেমন বাসকের মধ্যেও ইমিউনিটি বাড়ানোর ক্ষমতা রয়েছে, ঠিক তেমনি তুলসীর মধ্যেও রয়েছে সেই ইমিউনিটি বাড়ানোর ক্ষমতা। বন্ধুরা, বাসক এবং তুলসীকে খুব সহজে দেখা যায় বা সংগ্রহ করা যায়, কিন্তু পিপুল গাছকে যদি আপনি না চেনেন তাহলে পিপুলকে সংগ্রহ করতে পারবেন না। বিভিন্ন জঙ্গলে বড় বড় গাছের তলায় পিপুল গাছ হয়ে থাকে, সেটি হলো জংলি পিপুল। আর এই যে পিপুলটি আপনারা দেখছেন, এটি একটি হাইব্রিড পিপুল, অর্থাৎ এই পিপুলটি বিভিন্ন পিপুল চাষিরা চাষ করেন। খুব উন্নত প্রজাতির এই পিপুল গাছটিতে অনেক লম্বা লম্বা পিপুল হয়। এখানে দেখুন বন্ধুরা, পিপুল ধরতে শুরু করেছে। প্রায় সারা বছর এই গাছটিতে পিপুল হয়ে থাকে। অনেক লম্বা, প্রায় 1 আঙুলের সমান লম্বা পিপুল হবে এবং এই গাছটিকে একটু ছায়াযুক্ত স্থানেই করলে খুব ভালো রেজাল্ট দেয়। পূর্ণ সূর্যালোকে রাখলে গাছটি অতটা সুন্দর রেজাল্ট দিতে পারে না। সেই জন্য ছায়াযুক্ত স্থানে বড় গাছের তলায় আপনারা এই পিপুল গাছটিকে করতে পারেন এবং যে কোনো গাছের তলায় যদি একে লাগিয়ে দেন, গাছটির বাকল বরাবর বেয়ে উঠে যায়, অসাধারণভাবে উঠে গিয়ে সারা বছর প্রচুর পরিমাণে পিপুল দেয়। পিপুল কিন্তু বেশ দামি, অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণে পিপুল চাষ করেন তাহলে যে কোনো পানসারির দোকানে সেই পিপুলকে বিক্রিও করতে পারবেন। পিপুলকে কিভাবে বিক্রির উপযোগী করা যায় সেগুলো আপনাকে জেনে নিতে হবে। খুব ডিমান্ড আছে, প্রচুর পরিমাণে পাওয়া যায় না। বিশেষ করে এই যে বড় পিপুলটি, এটি তো খুবই দুর্লভ। গজ পিপুল বা জংলি পিপুলগুলো জঙ্গলের ধারে পাওয়া যায়, কিন্তু সেটি একেবারে ক্ষুদ্রাকার। আর এই পিপুলগুলো সাধারণত পানসারির দোকানে বিক্রি হয়, বেশ অনেকটা লম্বা লম্বা, আর যখন পেকে যায় তখন অপূর্ব সুন্দর দেখতে লাগে, ঠিক যেন লঙ্কার মতন লাল হয়ে ওঠে। চলুন বন্ধুরা, বাগানে ফুটে থাকা বুগেনভেলিয়ার ফুলগুলো দেখতে দেখতে আমরা বাসক পিপুল এবং তুলসীর সিরাপটি কিভাবে তৈরি করতে হয় তার একটা নমুনা আপনাদের জানিয়ে দিই। আপনি 10-12টা তুলসীর পাতা সংগ্রহ করে নিন, তার সাথে সাথে 3-4টি বাসক পাতা, পরিমাণ মতো আপনি যতটুকু সিরাপ বানাতে চাইছেন সেই হিসাবে পরিমাণ মতন পাতা সংগ্রহ করুন বাসকের, এবং তার সাথে সাথে তুলসীর পাতা সংগ্রহ করুন।
এইবারে একটি যে কোনো পাত্রের মধ্যে গরম জল দিয়ে যেরকমভাবে আমরা চা তৈরি করি, জলটিকে প্রথমে ফুটান। এই ফুটানো জলের মধ্যে প্রথমে বাসক পাতাকে দিয়ে দিন। বাসকের পাতাটি যখন ফুটতে থাকবে, আপনি ইচ্ছা করলে বাসকের পাতাটিকে একটু ছিঁড়ে দিতে পারেন বা থেতো করে দিতে পারেন, তাহলে আরও ভালোভাবে পাতার থেকে বিভিন্ন অ্যালকোহলিডসগুলো দ্রুত বেরিয়ে আসবে। যখন জলটি থেকে বাসকের অ্যালকোহলিডসগুলো বেরোতে থাকবে, সেই সময় আপনি দিয়ে দিন তুলসীর কিছু পাতা। তারপরে সেই জলটির মধ্যে এবারে আপনি দিয়ে দিন পিপুলকে। পিপুল যদি আপনার বাড়িতে না হয় বা আপনি যদি কাঁচা পিপুল সংগ্রহ করতে না পারেন, তাহলে পানসারির দোকানে আপনি পিপুলকে পেয়ে যাবেন। সেই পিপুলকে আপনি এবারে একটু গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দিন। জলটি যখন ফুটতে থাকবে তখন আপনি তার মধ্যে দিন সামান্য কয়েকটি লবঙ্গ, একটুখানি দারচিনি, আর দিন এলাচ। আরও আপনি সুগন্ধ এবং স্বাদ তৈরির জন্য দিতে পারেন দু একটি তেজপাতা। এবারে সেই জলটির মধ্যে দিয়ে দিন সামান্য একটু সাদা মিশ্রি। বর্তমানে বিভিন্ন মিশ্রির মধ্যেও প্রচুর পরিমাণে রং মেশানো হচ্ছে। চারিদিকে কারণে অকারণে প্রচুর বিষাক্ত রং খাদ্যের মধ্যে মিশিয়ে দেওয়া শুরু হয়েছে। আপনারা যদি সচেতন হয়ে সেই রংযুক্ত খাবারগুলো না কেনেন, তাহলেই যেখান থেকে এই রং মেশানো হয় তারাও রং দেয়া বন্ধ করেন। কিন্তু অভিজ্ঞতাতে আমরা দেখেছি যারা বিক্রেতা তারা বলেন রং দিলে তবে আরও বেশি পরিমাণে বিক্রি হয়। বর্তমানে আমাদের যে অতি ব্যবহৃত বাতাসা, তার মধ্যেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বিষাক্ত রঙের ব্যবহার হচ্ছে। আপনারা যদি সচেতন না হন তাহলে এগুলো বন্ধ হবে না। যাই হোক, রংহীন যে মিছরি, সেই মিছরি একটু মিশিয়ে দিতে পারেন। যদি আপনাদের রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে তাহলে মিছরি দেবেন না। যদি সে সমস্যা না থাকে তাহলে মিছরি দিলেন। এইবারে জলটিকে ফোটাতে থাকুন 10 মিনিট মতন। জলটি ফুটে উঠলেই দেখবেন অসাধারণ রঙের একটি সিরাপ তৈরি হয়ে গেছে। এই সিরাপটি সর্দি কাশি এবং খুসখুসে কাশির একটি মহৌষধ এবং ইমিউনিটি বুস্টারও। 10 মিনিট জলটি ফুটে যাওয়ার পরে এবারে নামিয়ে ঠান্ডা করুন। ঠান্ডা করে ঠিক পরিমাণ মতন সামান্য মধু মিশিয়ে আপনি গ্রহণ করুন এবং দিনে যদি 2-3 বার আপনি গ্রহণ করেন, দেখবেন দ্রুত আপনার শারীরিক সমস্যার অনেক আরাম হবে। অর্থাৎ এগুলো ট্র্যাডিশনাল মেডিসিনে আমাদের ঠাম্মা দাদুর আমল থেকে ব্যবহার হয়ে আসছে। আপনারাও এগুলোকে ব্যবহার করে বর্তমানের সময়েও অতি দ্রুত অনেক শারীরিক উপসর্গ থেকে মুক্তি পেতে পারেন। সব সময় ডাক্তারের দ্বারস্থ তো হবেনই, ডাক্তারের কাছে যাবেন, ওষুধ খাবেন, তার সাথে সাথে এই প্রাকৃতিক নিরাময়গুলো আপনাকে অনেকভাবে হেল্প করতে পারে। সেই জন্য প্রাকৃতিক যেগুলো কোনো রকম সাইড এফেক্ট নেই এবং আমাদের হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে, সেই সমস্ত উপাদানগুলোকে আপনি নিশ্চিন্তে নিরাপদে ব্যবহার করতেই পারেন। বন্ধুরা, ফুল আমরা ভালোবাসি, ফুল গাছগুলোকে আমরা দেখাতে থাকব, কিন্তু আমাদের বাগানে অনেক মেডিসিনাল প্ল্যান্টস রয়েছে। সেই মেডিসিনাল প্ল্যান্টসগুলোর সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। কারণ ফুল যেমন নান্দনিক সৌন্দর্য সৃষ্টি করে, তার সঙ্গে সঙ্গে আত্মার শান্তি, প্রাণের আরাম দেয়, কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে যে সমস্ত ছোটোখাটো সমস্যাগুলো আছে, তার মধ্যে সেই সমস্যাগুলোকে আমরা গাছপালার সাহায্যে কিভাবে কিছুটা আরাম দিতে পারি সেগুলোও আমাদের জানা দরকার এবং সেই গাছগুলোকেও আমাদের বাড়িতে করার দরকার। সেই জন্য আমরা এবার থেকে মাঝে মাঝেই এই মেডিসিনাল প্ল্যান্টগুলোর ব্যবহার এবং মেডিসিনাল প্ল্যান্টগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং তার গুণাগুণ আপনাদের জানাতে থাকব। চলুন আজকের মতন আমরা বিদায় নিই। বন্ধুরা, তীব্র গরম শুরু হয়ে গেছে। আমরা সকালবেলায় গাছগুলোকে ভরে ভরে জল দিচ্ছি, অনেক গাছ বিকালবেলাতে একেবারে শুকিয়ে যাচ্ছে। এই রকম অবস্থা যখনই দেখবেন তখন বিকালবেলাতেও গাছগুলোকে একটু স্নান করিয়ে দিন। দেখবেন আমরা যেরকম গরমের সময় বিকালবেলা এসে স্নান করে তরতাজা হয়ে যাই, গাছগুলোও ঠিক সেরকম তরতাজা হয়ে যাবে। আর আজকের এই ভিডিও
বাসক, পিপুল এবং তুলসী, অর্থাৎ আমরা বহুবার বলেছি যে পিপুল গাছটি কিন্তু বর্তমানে একেবারেই বিলুপ্ত হতে চলেছে। আপনারা এই সমস্ত ট্র্যাডিশনাল গাছগুলোকে আবার নতুন করে লাগাতে থাকুন, যাতে এই গাছগুলো আবার প্রচুর পরিমাণে বেড়ে ওঠে এবং এই গাছগুলো তো আমাদের নীরবে সাহায্য করে চলে। আর আমরা যখন এই গাছগুলোকে ব্যবহার করব, তখন আমাদের সেই পুরনো স্মৃতি, আমাদের ঠাম্মা দাদুর স্মৃতি আবার ফিরে আসবে। আপনারা যে কোনো সমস্যাতে অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু তার সাথে সাথে ঘরে বসে যদি একটু আরাম পাওয়া যায়, তাহলে সেটিকে আপনারা কেন গুরুত্ব দেবেন না। তার সাথে সাথে এই উদ্দেশ্য নিয়ে একটা নতুন গাছও লাগানো হয়ে যাবে, একটা গাছের সাথে আপনার পরিচয় হয়ে যাবে এবং বাড়িতে এত সুন্দরভাবে একটা সুন্দর গাছ বেড়ে উঠবে। আপনারা তো জানেন যে তুলসী গাছকেও যদি ছেটে ছেটে বুশ করা যায়, সে গাছটিও কিন্তু অনেক সুন্দর একটা গাছ তৈরি হয়। আর পিপুল গাছ যখন সবুজ হয়ে ফল দেয়, তখন যে কী শোভা দেয় তার কোনো তুলনাই হয় না। আর বাসক গাছ বাড়িতে যদি বাইরে কোনো জায়গা থাকে, কোনো একটি জায়গায় বা বাড়ির কোনো বাগানের কোনায় একটা টবের মধ্যে লাগিয়ে দিন, তাহলেই দেখবেন যে আমাদের মাঝে মাঝেই জ্বর, সর্দি, কাশির যখন সমস্যা হয়, তখন আমরা ঘরে বসে এই সিরাপটি বানিয়ে পান করতে পারি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর বেল আইকনের অল অপশানটি প্রেস করতে ভুল করবেন না। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।